হ্যালো মাই ফ্রেন্ডস, আই এম অর্ণব ফ্রম অর্ণব ইলেকট্রিক। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আজকে আনবক্সিং করে দেখাতে চলেছি যে ল্যাব কেয়ারের একটা কিবোর্ড। একদম নতুন কোম্পানি দেখতে পাচ্ছেন। ল্যাব কেয়ার অনেকে নাম শুনেছেন বা অনেকে নাও শুনে থাকতে পারেন যে ল্যাব কেয়ারের কিবোর্ড বা ল্যাব কেয়ার কোম্পানি। তো এটা হচ্ছে একটা ইউএসবি টাইপ কিবোর্ড। দেখতে পাচ্ছেন এখানে আলফা প্লাস, এটা মেবি এটা মডেল নাম্বার হবে আলফা প্লাস ইউএসবি কিবোর্ড। এখানে কী কী ফিচার আছে সেটা আমি আপনাদের পরিষ্কার করে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন ওয়্যার কিবোর্ড, 104টে কি আছে, ইংলিশ লেআউটে কি, ইউএসবি ইন্টারফেস আছে, ব্ল্যাক কালার পিভিসি কর্ড, 1.5 মিটার লম্বা হচ্ছে কর্ডটা, ঠিক আছে। সুইচ লাইফ লেখা আছে মোর দ্যান 20,000,000 টাইমস। এটা ক্যালকুলেশন আপনারা করবেন, ঠিক আছে। Compatible with Windows 95, 98 XP, Vista 7, 8, 10, Mac সব কিছুর সাথে কিন্তু এটা কম্পিটেবল। তো একটা ভালো জিনিস আমি এখানে লক্ষ্য করতে পারছি, সেটা হচ্ছে যে কি, দেখুন এখানে কোম্পানিতে পিছনে যে ওয়াটারমার্কগুলো দাও না, এইখানে দেখুন বাংলাতেও পর্যন্ত লেখা ল্যাব কেয়ার বলি, হিন্দিতে লেখা। এগুলো উর্দু সামথিং হবে, আমি উর্দু ভাষা জানি না, তো হিন্দিটা বুঝি, বাংলাটা বুঝি, ইংলিশটা তো বুঝি, তো বাকিগুলো জানি না কী ভাষা কী। তো দেখুন এখানে এদের ওয়েবসাইটটা দেওয়া আছে পিছনে, আমি প্রোডাক্টটাকে ঘোরানোর চেষ্টা করছি। এখানে দেখুন কিউআর কোড দেওয়া আছে, 24/7 সার্ভিস। তারপরে এখানে আর কি কী আছে দেখা যাক। এখানে তাদের কিছু কোম্পানির তরফ থেকে কিছু লেখা রয়েছে এখানে, ল্যাব কেয়ারের তরফ থেকে। আর এখানে আছে স্পেসিফিকেশান, ঠিক আছে। তো স্পেসিফিকেশান কি, কিবোর্ড টাইপ স্ট্যান্ডার্ড, উইয়ার্ড, কী কী সাথে সাপোর্টেবল আছে, তারপরে লেআউট কী ভাষায় আছে, ইংলিশে কটা কী আছে, 104টে কী আছে, ইন্টারফেস কী টাইপের, PS2 না ইউএসবি, এটা ইউএসবি ইন্টারফেস, ঠিক আছে। কিস কন্ট্যাক্ট মেমব্রেন উইথ ট্যাকটাইল ফিডব্যাক, ঠিক আছে। তারপরে দেখুন এখানে ডাইমেনশন, এটা কত লম্বা বা চৌড়া এখানে আছে, ব্ল্যাক কালারের কিবোর্ড এটা। তো দেখুন এইখানে লেখা আছে, এটা হচ্ছে একটা চায়না প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন অরিজিন চায়না। এই প্রোডাক্টটা জিএসটি নিয়ে 499 টাকা, মানে 500 টাকা দাম। বাট আমি এটা লোকাল মার্কেট থেকে কিনেছি, এটা অনলাইন থেকে আমি প্রোডাক্টটা পারচেস করিনি, লোকাল মার্কেট থেকে কিনেছি, তাই জন্য প্রোডাক্টটা আমার পড়েছে দাম 350 350 টাকা মতো দাম পড়েছে আমার এটা। তো চলুন এটাকে খোলা যাক। আমি সিলটাকে কেটে দিচ্ছি, এখান থেকে সিলটাকে কেটে দিয়েছি। এখন আমি এটার 1 বছর ওয়ারেন্টি রয়েছে। ওয়ারেন্টি 6 মাস ওয়ারেন্টি দোকানে পাবেন, আর বাকি 6 মাস নিজের। তো এখন এটাকে খোলা যাক। দেখুন দেখতে পাচ্ছেন ল্যাব কেয়ারের এই কিবোর্ডটা, এখানে এটা মেবি ওয়ারেন্টি কার্ড। তো দেখুন এখানে দোকানের নাম লেখা, দোকানের নাম আর তারিখ, আজকে কিনেছি 13/7/19, ঠিক আছে। এটা ওয়ারেন্টি কার্ড, পিছনে দেখুন লেখা আছে এইসব, ম্যানুয়াল। এছাড়াও এখানে দেওয়া আছে এদের কি কি প্রোডাক্ট আপনি এই ল্যাব কেয়ার কোম্পানি থেকে পেতে পারেন। ল্যাব কেয়ার কোম্পানি থেকে ব্যাটারি পেতে পারেন, ল্যাব কেয়ার কোম্পানি থেকে ব্যাটারি পেতে পারেন, অ্যাডাপ্টার, ল্যাপটপের অ্যাডাপ্টার পেতে পারেন, পাওয়ার ব্যাঙ্ক পেতে পারেন, র্যাম পেতে পারেন। এছাড়া ওয়্যারলেস কিবোর্ড, তারপরে কিবোর্ডের সাথে মাউস কম্বিনেশন, ল্যাপটপ কুলিং স্ট্যান্ড, মাদারবোর্ড। এছাড়া মাউসের সাথে কম্বো যেটা বললাম, টাইপ সি কেবেল বা চার্জিং কেবেল, লাইটনিং, তারপরে কার মোবাইল চার্জার, SMPS পেতে পারেন। এছাড়া কি এখানে আছে, কার পাওয়ার ইনভার্টার আছে, তারপরে ওয়্যারলেস মাউস আছে, LED মনিটর আছে, ল্যাপটপ LED স্ক্রিন। মানে কতগুলো প্রোডাক্ট এই কোম্পানি অলরেডি লঞ্চ করেছে আর অলরেডি মার্কেটে চলছে এই ল্যাব কেয়ারের। তো দোকান থেকে যা, আচ্ছা পেছনেও কিছু প্রোডাক্ট রয়েছে, যাই হোক পেছনে কী কী আছে দেখা যাক। VGA HDMI কেবেল, ল্যাপটপ ডেস্কটপ সিকিউরিটি লক্স, তারপরে USB হাব আছে, তারপরে টোনার কার্টিজ আছে এখানে, তারপরে 4-ওয়ে রিয়েল সকেট, তারপরে কার মোবাইল চার্জার, ক্লিনিং সলিউশন, ওয়াল চার্জার। এতগুলো প্রোডাক্ট এই কোম্পানি লঞ্চ করেছে। তো দোকানের দেওয়া ফিডব্যাক অনুযায়ী খুব একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট নাকি এই কিবোর্ডটা। তো দেখা যাক, এখন কিবোর্ডটাকে খুলে এখানে
কেবেল রয়েছে, এটাকে খুলি দেখি কতটা লম্বা, 1.5 মিটার তো বললো, লেখা আছে। তো ইউএসবি কেবেলটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ লম্বা, একটা টেবিল থেকে একটা সিপিইউর পেছন পর্যন্ত যাওয়ার মতোই যথেষ্ট পরিমাণ লম্বা ইউএসবি কেবেলটা। তো ইউএসবি কেবেলটার কোয়ালিটি ডেলের মতো তেমন ভালো না হলেও মোটামুটি খুব একটা খারাপ না, চলে যাওয়ার মতো। 350 টাকার কি ভালো জিনিস পাবেন, কত ভালো জিনিস পাবেন। তো আমি বক্সটাকে সাইড করে দিচ্ছি, প্লাস্টিকটাকে খুলে নিচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন, এখানে আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করব। মোটামুটি খুব একটা খারাপ বলে তো মনে হচ্ছে না। উপরে এখানে এই জিনিসগুলো খুব ভালো লেগেছে, এই জিনিসগুলো দেখুন, এখানে নাম লক, ক্যাপস লক আর স্ক্রল লকের লাইটগুলো আমার যতদূর মনে হচ্ছে এটা ভেতরে ইনসার্ট করা, জাস্ট এখানে হালকাভাবে জ্বলবে। জিনিসটা খুব একটা খারাপ না, ভালোই। বাকিগুলোতে এলইডি উঠে থাকে, জিনিসটা খুব বিরক্তিকর। তো মোটামুটি ভালো ট্যাকটাইল ফিলিং আছে, তেমন প্রিমিয়াম না হলেও ট্যাকটাইল ফিলিং ভালোই আছে। মোটামুটি ধরুন অন্য অন্য কোম্পানির থেকে, অন্য লোকাল কোম্পানির থেকে মোটামুটি ভালো ফিল আছে। পেছনে কি আছে, পেছনে দুটো স্ট্যান্ড আছে, এখানে পেছনে দুটো স্ট্যান্ড আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা, এখানে একটা। বাট এইটা কি জিনিস আমি সেটা এখনো বুঝে উঠতে পারছি না। এই জিনিসটা এটা কি খোলা যায় নাকি, এটার মধ্যে অ্যাকচুয়ালি কি জিনিস আছে? এটা মনে হয় কোনো ডিজাইন বা অন্য কিছু। বাট এখানে দেখছেন যেটা আমরা কিবোর্ড মানে প্রবলেম ফেস করে দেখি, কিবোর্ড সরে আসে বারবার। এভাবে যদি কিবোর্ডটা রাখা হয় তাহলে কিন্তু যখন খুব একদম স্মুথ সারফেস থাকে তাহলে কিন্তু কিবোর্ড সরে আসে। বাট এইটার মধ্যে একটা খুব ভালো জিনিস আমি খেয়াল করলাম, এটার মধ্যে একটা রাবার প্যাড দেওয়া আছে এই জায়গাতে, যাতে করে কিবোর্ডটা নির্দিষ্ট একটা জায়গায় ফিক্স থাকবে আর আপনার লিখতে সুবিধা হবে। তো যাই হোক, মোটামুটি কিবোর্ডের আনবক্সিং আর বিস্তারিত আলোচনা হয়ে গেল। তারা এখন আমি সরাসরি চলে যাব কম্পিউটারের স্ক্রিনে। কম্পিউটারে আমি লাগাবো, সেটা মেশিনে লাগানোর পরে বোঝা যাবে যে এটা কেমন পারফরমেন্স করে। সেখানে আমি টাইপিং টেস্ট করে দেখবো আপনাদের সামনে। ঠিক আছে, তো চলুন সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। তো সরাসরি চলে আসলাম কিবোর্ডে। এখন কিবোর্ডটা অলরেডি এখানে সেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে। তো কিবোর্ডের কিগুলো মোটামুটি আমি একবার দেখে নিচ্ছি, মোটামুটি ঠিকঠাকই কাজ করছে। এখানে সমস্ত ইন্ডিকেশানগুলো ঠিকমতো কাজ করছে, দেখতে পাচ্ছেন। তো এখন চলে যাই কম্পিউটার স্ক্রিনে, যে আদৌ টাইপিং ঠিকমতো হচ্ছে কি না সেটা বোঝানোর জন্য। তো আমি নোটপ্যাডটা ওপেন করে নেব এখান থেকে। তো নোটপ্যাডটা ওপেন হয়েছে। তো এখন আমি এখানে কিছু টাইপ করছি, তো একদম ফ্রিভাবে এখানে কিন্তু কিছু টাইপ করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু টাইপ করছি, তো ফ্রিভাবেই টাইপ করা যাচ্ছে, কোনো রকম প্রবলেম নেই। হ্যাঁ, খুব সুন্দর একটা ফিলিং আছে এই কিবোর্ডে টাইপ করে। তো আপনারা কিন্তু এই ল্যাবকেয়ারের যে কোম্পানির যে কিবোর্ড আছে সেই কিবোর্ড কিন্তু ইজিলি পারচেস করতে পারেন। খুব একদমই ভালো প্রোডাক্ট, একটা রিজনেবল প্রাইসের মধ্যে একদম ভালো প্রোডাক্ট। তো যাই হোক, আজকে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন আর ভিডিওটাকে অনেক অনেক বেশি শেয়ার করুন। নতুন একটা প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসে আমাদের বেশ ভালোই লাগলো। তো আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি ভালো লাগে তাহলে লাইক করুন, আর চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, প্লাস বেল আইকনটাকে ক্লিক করে রাখুন কুইক নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, নেক্সট ভিডিওতে আবার কোনো একটা টপিক নিয়ে দেখা হবে। বাই, থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।